আমার আরেকটা ব্লগে আপনাদের স্বাগতম। এর আগের ভিডিও দেখিয়েছিলাম ছাগল রাখার মাচাটা। তো সেদিন আমি আসলে দেখাইনি যে ছাগল রেখেছিলাম কিভাবে। আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখতেছেন বসে রয়েছে আমার ছাগলগুলা। তো আল্লাহর রহমতে যে পরিমাণে জায়গা আছে আরো ছাগল আমি রাখতে পারতাম, কিন্তু চিন্তা করলাম যে আমার কাছে যে মেয়ে ছাগলগুলো আছে সেগুলোর থেকেই বাচ্চা হওয়ার পরে আমি ফার্মটাকে বড় করবো। কারণ প্রথম দিকে আমি অন্যজনের বুদ্ধি শুনে মেয়ে ছাগল কিনেছিলাম 2টা, আর খাসি কিনেছিলাম বেশি 6টার মতো। সেখানেই আমি আসলে ভুল করে ফেলছি। সেটা ভুলটা আসলে বলতে পারেন ভালো রকমের ভুল হয়েছিল। আমি যদি তখন বুদ্ধি করে 10টা মেয়ে ছাগলও কিনতাম, আমি যদি 3 মাস পরে পরে যদি 2টা করে 1টা করেও বাচ্চা পাইতাম তাও অনেক ভালো ছিল। সেটা ভুলটা এখন শুধরাই নিচ্ছি, কারণ এখন আর কোনো ছাগল কিনতেছি না। মেয়ে ছাগল আমার আল্লাহর রহমতে, এই যে মায়া আল্লাহর রহমতে 10 থেকে 15 দিনের ভিতরে বাচ্চা হবে। এখন প্রথম দিকে মায়া একটা বাচ্চা দিয়েছে, আর সুন্দরীর এর আগের যে বাচ্চা হয়েছিল সেটা হলো 2টা বাচ্চা হয়েছে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন বসে রয়েছে, একটা ছেলে হয়েছে একটা মেয়ে হয়েছে। আর প্রথম দিকে মায়া কিনে আনার পরে মেয়ে বাচ্চা হয়েছিল একটাই, এই যে এটা বিট্টু তার নাম। আর এটা হলো আমাদের শিরোহীকে নিয়ে আসছিলাম আমরা একবারে ছোট 4 মাসের বাচ্চা নিয়ে আসছিলাম। ওকে এখানে রেখে আমরা বড় করছি। তো সে এখন আমাদের কথা সবই বুঝে, ডাক দিলে সে চলে আসতেছে, এই একটা সুবিধা। তো আসলে না বুঝলে ছাগলের ফার্ম করে প্রথম দিকে আসলে ধাক্কা খেতেই হয়। আমার তাই হয়েছে। আমার মেয়ের ছাগলের ফার্ম এটা। তো আমার মেয়ে পছন্দ করে বলেই আসলে ছাগলগুলা কিনা হয়েছিল। তো এখন আল্লাহর রহমতে আস্তে আস্তে বাচ্চা হবে। বাচ্চা হলে আমার ফার্মটা আরো বড় হয়ে যাবে। তো আমি চিন্তা করেছি যে আমি আর এই যে মানুষের বুদ্ধি শুনে যে কাজটা করে সেটা আর করব না। কারণ যে ধরাটা খাইছি আমি, সেটা বলতে পারেন মোটামুটি 40,000 টাকার ভিতরেই আমার ধরা খাওয়া হয়ে গেছে আমার মেয়ের এই ছাগলের ফার্মটা। তো এখন কথা হচ্ছিল যে কটা আমার এখন 4-5টা মেয়ে ছাগল আছে, 5টা মেয়ে ছাগলের ধরেন প্রত্যেকটার 3 মাস পরে পরেও যদি 2টা করে বাচ্চা হয় তা অনেক। তো সেই জন্য আমি ডিসিশন নিয়েছি। আমার মেয়ে বলল যে বাবা আর কেনার দরকার নাই, কারণ এই অনেক টাকা লস হয়ে গেছে আমাদের যা আছে সেটা নিয়ে আমরা করি। এই দেখতেছেন, এখন কর্নার থেকে দেখাই আপনাদের কেমন দেখা যায়। এই কর্নার থেকে এই যে ওটা হলো বের হওয়ার জায়গা। তো এখানে যে ব্যাপারটা হচ্ছে, উপরের এখন পর্যন্ত আমি মাচাটা দিতে পারি না। মাচা বলতে এটার ওই যে ঠান্ডাটা যেন নিচে না আসে, সেটাই বাঁশ দিয়ে যেটা চাটাই বানায় সেটা লাগাইতে পারিনি, কারণ টাকারও ব্যাপার। এই চাটাই এনে যদি লাগাই দিই তাহলে ঠান্ডাটা নিচে নামবে না, তাতে ঠান্ডাটা কম লাগবে। তো আমাদের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকেন। পরবর্তী ভিডিও আমি নিয়ে আসতেছি খুব শীঘ্রই। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন, যেন বেশি বেশি করে শেয়ার করে দিলে আমার ভিডিওটা সবাই দেখতে পারে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।